22-এ আমরা বরং একটু ফিরে দেখি। ফিরে দেখা 2021-কে। ফিরে দেখা 2021-এর একটি ভালো অনুষ্ঠানকে। চলুন ফিরে দেখা যাক। কাজী নজরুল ইসলাম আজ তার আবির্ভাব তিথি, আবির্ভাব দিবস। সেই উপলক্ষে আমরা বন্ধুরার তরফ থেকে আমি পার্থসারথী মুখার্জি আমি কিছু কবিতা আপনাদের সামনে নিবেদন করব। প্রথম কবিতা সাম্যবাদী। গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান। গাহি সাম্যের গান। কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চারবাক চালা, বলে যাও, বলো আরো। বন্ধু, যা কিছু হও, পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথিও কেতাব বও, কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক জেন্দা বেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত সব। কিন্তু কেন এ পণ্ডশ্রম, মগজে হানিচ সুর? দোকানে কেন এ দৌড় কষকুশি, পথে ফুটে তাজা ফুল? তোমাতে রয়েছে সকল কিতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার, তোমার হৃদয় বিশ্ব দেউল সকল দেবতার। কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে, হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে। বন্ধু, বলিনি ঝুট, এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। এই হৃদয়ে সেই নীলাচল কাশী মথুরা বৃন্দাবন, বুদ্ধ গয়ায় জেরুজালেম মদিনা কাবা ভবন, মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয়, এইখানে বসে ঈশা মুসা পেল সত্যের পরিচয়। এই রণভূমে বাঁশির কিশোর গাহিলে মহাগীতা, এই মাঠে হলো মিশির রাকাল নবীরা খোদার মিতা। এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া সাক্ষ্য মুনি, ত্যাজিল রাজ্য মানবের গুহা বেদনার ডাক শুনি। এই কন্দরে আরব দুলাল শুনিতে আহ্বান, এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সামগান। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। নমস্কার। কাজী সাহেবের বিদ্রোহী। বলবীর, বল উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির ওই শিখর হিমাদ্রি। বলবীর, বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলক দুলক গোলক ভেদিয়া খোদার আসন আরশে ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী। মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রী। বলবীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস। মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বী, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল। আমি মানি না কোনো আইন, আমি ভরাতরি করি ভরাডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন। আমি দুর্জটি, আমি এলোকেশী ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। বলবীর চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পত সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ। আমি হাম্বার, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল ঠমকি চমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিন্দিয়া দি তিনদোল, আমি চপলা চপল হিন্দোল। আমি তাই করি ভাই, যখন চাহে এ মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতিয়ে ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর। বলবীর, আমি চির উন্নত শির। আমি চির দুরন্ত দুর্মদ, আমি দুর্দম মম প্রাণের পেয়ালা হরদম হ্যায় হরদম ভরপুর মদ। আমি হোম শিখা, আমি স্নাগ্নিক যমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান নিশা বসান, আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁদ ভালে সূর্য,
মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি আর রণতুর্য, আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষ পিয়া ব্যথা দরিদ্রীর, আমি ব্যোমকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রী, বলবীর চির উন্নত মমশী। আমি সন্ন্যাসী সুর সৈনিক, আমি যুবরাজ বমরাজ বেশ ম্লান গৈরিক, আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কাহারে কর্নিশ, আমি বজ্র, আমি ঈশানে বিশানে ওঙ্কার, আমি ইসরাফিলের সিঙ্গার মহাহুঙ্কার, আমি পিনাক পানির দণ্ড ত্রিশূল ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি প্রণবনাদ প্রচণ্ড, আমি খ্যাপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাহ কহন করিব বিশ্ব, আমি প্রাণ খোলা হাসি উল্লাসে, আমি সৃষ্টি বৈরী মহাতাস, আমি মহাপ্রলয়ের দ্বাদশ রাবির রাহুগ্রাস, আমি কবু প্রশান্ত কবু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী, আমি অরুণ খুনের তরুণ, আমি বিধির দর্পহারী, আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস, আমি বারিধির মহাকল্লোল, আমি উজ্জ্বল আমি প্রজ্জ্বল, আমি উচ্ছল জল ছল ছল চল অনুমের হিন্দল দোল, আমি বন্ধন হারা কুমারীর বেণী, তন্নি নয়নে বন্যী, আমি ষোড়শীর হৃদি সরচীয় প্রেম উদ্দাম আমি ধন্যী, আমি উন্মন মন উদাসী, আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস, হা হুতাশ আমি হুতাশী, আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহ হারা যত পথিকে, আমি অবমানিতের মর্ম বেদনা বিষজ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের, আমি অভিমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা, ব্যথা শুনিবীর চিত চুম্বন চোর কম্পন, আমি থর থর প্রথম প্রকাশ কুমারী, আমি গোপন প্রিয়ার চকিতে চাহনি ছল করে দেখা অনুকন, আমি চপল মেয়ের ভালোবাসা তা কাঁকন চুরির কনকন, আমি চির শিশু চির কিশোর, আমি যৌবন ভীতু পল্লীবালার আচর কাঁচুলি নিচর, আমি উত্তর বায়ু মলয়নির উদাস পুরবী হাওয়া, আমি পথিক কবির গভীর রাগিনী বেনুবিনে গান গাওয়া, আমি আকুল নিঘাত তিয়াসা, আমি রৌদ্র রুদ্র রবি, আমি মুরু নির্ঝর ঝড় ঝড়, আমি শ্যামলিনা ছায়া ছবি, আমি তুরি আনন্দে ছুটে চলি, এ কি উন্মাদ আমি উন্মাদ, আমি সহসা আমার চিনেছি, আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ, আমি উত্থান আমি পতন, আমি অচেতন চিতে চেতন, আমি বিশ্ব তরণে বই জয়ন্তী মানব বিজয় কেতন, ছুটি ঝড়ের মতো করতলে দিয়ে স্বর্গ মর্ত করতলে, তেজি বরবাক উচ্ছৈশ্রবা বাহন আমার হিম্মত রেশা হেঁকে চলে, আমি বসুধা বক্ষে আগ্নেয়ত্রী, বাড়াবো বন্যী কালানল, আমি পাতালে মাতাল অগ্নি পাথার কলরল চল কোলাহল, আমি তরিতে চড়িয়া উড়ে চলি জোর তুড়ি দিয়া দিয়া লম্ফ, আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প, ধরি বাসুকীর ফনা চাপটি, ধরি স্বর্গীয় দুধ জিব্রাইলের আগুনের পাকা সাপটি, আমি দেব শিশু আমি চঞ্চল, আমি ধৃষ্ট আমি দাঁত দিয়াছি রে বিশ্ব মায়ের অঞ্চল, আমি অরফিয়াসের বাঁশুরি, মহাসিন্ধু তলা ঘুম ঘুম, ঘুম চুমু দিয়া করি নিখিল বিশ্বে নিঝুম, মম বাঁশরীর তানে পাশরি, আমি শ্যামের হাতের বাঁশরি, আমি রুষে উঠে জবি সবি সুটি মহাকাশ ছাপিয়া, ভয়ে সপ্ত নরক হাবিয়া দোজাগ নিভে নিভে যায় কাঁপিয়া, আমি বিদ্রোহী বাহু নিখিল অখিল ব্যাপিয়া, আমি শ্রাবণ প্লাবন বন্যা, কবু ধরণীরে করি বরণিয়া, কবু বিপুল ধ্বংস ধন্যা, আমি ছিনিয়া আনিব হতে বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা, আমি অন্যায় আমি উল্কা আমি শনি, আমি ধূমকেতু জ্বালা বিষধর খালো ফণি, আমি ছিন্ন মস্তা চণ্ডী, আমি রণদা সর্বনাশী, আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি, আমি মৃন্ময় আমি চিন্ময়, আমি অজয় অমর অক্ষয় আমি অব্যয়, আমি মানব দানব দেবতার ভয়, বিশ্বের আমি চির দুর্জয়, জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য, আমি তাতিয়া তাতিয়া মাতিয়া ফিরি স্বর্গ পাতাল মর্ত, আমি উন্মাদ আমি চিনেছি আমারে আজিকে, আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ, আমি পরশুরামের কঠোর কুঠার, দীক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার, আমি হল বল রাম স্কন্দে, আমি উপারি ফেলিব অধীন বিশ্ব অবহেলে নবসৃষ্টির মহানন্দে, মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের কন্দ্রোল আকাশে বাতাসে ধনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন, আমি স্রষ্টা সুদন শোক তাপাহানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন, আমি বিদ্রোহী ভিগু ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন,
আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন, আমি চিরবিদ্রোহী বীর, বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা, চির উন্নত শির। নমস্কার। নমস্কার, আমি শম্পা ঘোষ বলছি। আমরা এখন কঠিন সময়ের মধ্যে দিয়ে অতিক্রম করছি। প্রাকৃতিক দুর্যোগ, ভাইরাসের কবলে পড়ে সবকিছু অতিক্রম করে আমরা বন্ধুরা আজ সমবেত হয়েছি কাজী নজরুল ইসলামের 122তম জন্মদিনে। কাজী নজরুল ইসলাম নতুনকে প্রাধান্য দিয়েছেন, সবসময় ভয়কে জয় করতে শিখিয়েছেন। তবেই তো আলোর দেখা মিলবে, রাত পোহাবে, প্রভাত হবে, গাইবে পাখির গান। শুকনো পাতার নূপুর পায়ে নাচিছে ঘূর্ণি বাই, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। শুকনো পাতার নূপুর পায়ে নাচিছে ঘূর্ণি পায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়, ঢেউ তুলে সে যায়। দিঘির বুকে শত দল দোলি ঝরায়ে বকুল চাপার কলি, দিঘির বুকে শত দল দোলি ঝরায়ে বকুল চাপার কলি, চঞ্চল ঝড়ে নাই জল ছল ছলি, মাঠের পথে সে ধায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। বন ফুল আবরণ খুলিয়া ফেলিয়া, আলু থালু এলো কেশ গগনে মেলিয়া, বন ফুল আবরণ খুলিয়া ফেলিয়া, আলু থালু এলো কেশ গগনে মেলিয়া, পাগলিনী নেচে যায় হেলিয়া দুলিয়া, পাগলিনী নেচে যায় হেলিয়া দুলিয়া, ধুলি ধূসর কায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। হিরণী বালিকা যেন মরুচারিণী, পল্লের প্রান্তরে বন মনোহরিণী, হিরণী বালিকা যেন মরুচারিণী, পল্লের প্রান্তরে বন মনোহরিণী, ছুটে আসে সহসা গৈরিক বরণী, ছুটে আসে সহসা গৈরিক বরণী, বালুকা উর্মিকায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। পাতার নূপুর পায়ে নাচিছে ঘূর্ণি বাই, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। শুকনো পাতা নূপুর পায়ে নাচিছে ঘূর্ণি পায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। নমস্কার। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কান্ডারি হুঁশিয়ার। দুর্গম কিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরি, ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল, হাছে কার হিম্মত।
কে আছো জোয়ান হাও আগুয়ান হাঁকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তরি পার। তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘুষিয়াছে অভিযান। ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান, ইয়াদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার। অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ, কান্ডারি আজ দেখিব তোমার মাতৃমূর্তিপণ। হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন, কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোরমার। গিরি সংকট ভীরু যাত্রীরা গুরুগড় যায় বাজ, পশ্চাৎ পথযাত্রীর মনে সন্দেহ জাগে আজ। কান্ডারি তুমি ভুলেবি কি পথ ত্যাজিবে কি পথ মাঝ, করে হানাহানি তবু চলো টানি নিয়ছ কি মহাভার। কান্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর, বাঙালির খুনে লাল হলো যে তা ক্লাইভের খঞ্জর। ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর, উদিবে সে রবি আমাদের খুনে রাঙিয়া পুনর্বার। হাসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়াইছে দাঁড়া দিবে কোন বলিদান। আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ, কান্ডারি দুলিতেছে তরি ভুলিতেছে জল, কান্ডারি হুঁশিয়ার। নমস্কার, আমরা বন্ধুরা তরফ থেকে আমি অঙ্কনা মুখার্জি আপনাদের সামনে আমরা বন্ধুরার মঞ্চে আজ আমার প্রথম আসা। নজরুলগীতি ভীষণ ভালো লাগার জায়গা। 11ই জ্যৈষ্ঠ কবি কাজী নজরুল ইসলামের জন্মদিন। বাঙালি যে 5 জন কবিকে গানের ক্ষেত্রে আমরা অগ্রাধিকার দিয়ে থাকি, রবীন্দ্রনাথ তো আমাদের জীবন দেবতা, তারপরেই আসছেন কাজী নজরুল ইসলাম। বৈশিষ্ট্য বলতে গেলে সবাই জানেন, আলাদা করে আমার কিছু বলার ধৃষ্টতা নেই। তবে রবীন্দ্রনাথের গানের একটা অন্য মাত্রা, তার গানে প্রকৃতি ঈশ্বর সবকিছু ভীষণভাবে ব্যক্ত, মানে কোথায় তিনি নেই। কিন্তু নজরুলগীতির বিশেষত্ব বলতে গেলে মূলত রাগাশ্রয়ী গান। প্রথাগতভাবে কিন্তু কোনোদিন শাস্ত্রীয় সঙ্গীতের শিক্ষা কাজী নজরুল ইসলামের ছিল না, কিন্তু তার প্রত্যেকটি গানের মধ্যে রাগরাগিনী এবং স্বরবিন্যাসের যে অপূর্ব একটা সমাহার দেখা যায়, এই জন্যেই এত জনমানুষের নজরুলগীতি প্রিয়। যদিও বিশ্বভারতীর মতো বিশেষ কোনো সংরক্ষণ কর্তা কেউ ছিল না বলে নজরুলগীতিকে সেভাবে হয়তো সবটা আমরা সংরক্ষণ করতে পারিনি, যার জন্য বহু কালজয়ী গান তার ইতস্তত বিক্ষিপ্ত ছড়িয়ে আছে। এবং বিভিন্ন সময় এসব সুরের প্রসঙ্গে বিভিন্ন রকম তর্ক বিতর্কগুলো জেনেছি আমরা, প্রচলিতভাবে বহু আছে। কিন্তু তবুও নজরুলগীতির যে অসামান্য ভাণ্ডারটা আমাদের সংরক্ষণে আছে, সেগুলো একটা আমাদের সম্পদ। নজরুলগীতি তো বহু শিল্পীর দ্বারা বহুভাবে আমাদের মধ্যে জনপ্রিয়তা হয়েছে। তো আমি তার থেকে আমার পছন্দের 2-3টি গান আপনাদের শোনাবো। কতটা ভালো কি পরিবেশন করতে পারবো জানি না, তবে আপনাদের সকলের কাছে একটাই অনুরোধ, এই গানগুলো এত প্রখ্যাত শিল্পীরা গেয়েছেন এবং আমাদের মনে এগুলো একদম গাঁথা হয়ে গেছে। তো যদি কোনো জায়গায় একটু তাদের থেকে খামতি মনে হয়, সেটুকু আমার ব্যক্তিগত ত্রুটি বলে আপনারা মার্জনা করলে খুব ভালো লাগবে। আমি প্রথম গান শোনাচ্ছি, 3টি আমি রাগশ্রয়ী গানই শোনাবো। প্রথম গানটা আমি শোনাচ্ছি পরদেশি মেঘ যাও রে ফিরে।
ডাকিলে পিয়া পিয়া পাপিয়া বাদল রাতে ডাকিলে পিয়া ডাকিলে পিয়া পিয়া পাপিয়া বেদনায় ভরে ওঠে না কিরে কাহার হিয়া ডাকিলে পিয়া পিয়া পাপিয়া ডাকিলে পিয়া পিয়া পাপিয়া ফোটে যাবে ফুল ওঠে যাবে চাঁদ আ আ ফোটে যাবে ফুল ওঠে যাবে চাঁদ জাগে না সেথা প্রাণে কোনো স্বাদ দেয় না কেহ গুরু গঞ্জনা দেয় না কেহ গুরু গঞ্জনা সে দেশে বুঝি ফুলবতী রে পরদেশি মেঘ যাও রে ফিরে বলিও আমার পরদেশি রে পরদেশি মেঘ যাও রে ফিরে। ছোট থেকে পিতৃবিয়োগ থেকে শুরু করে পরবর্তীকালে জীবনের প্রথম স্ত্রী, তার কনিষ্ঠ পুত্র বুলবুল, এত বেশি বিরহ, এত বেশি বিচ্ছেদ নজরুলকে সইতে হয়েছে বলে বোধহয় তার প্রত্যেকটি গানেই আমরা প্রেমেরও যেমন আধিক্য দেখি, তেমন বিরহের ভাবটাই বেশি, এবং প্রত্যেকটি গানের মধ্যে একটা অব্যক্ত প্রচ্ছন্ন বেদনা নজরুলগীতে লুকিয়ে থাকে। সেই জন্যেই, কারণ আমরা তো জানি বিরহ বা ত্যাগ ছাড়া, আঘাত ছাড়া দেখুন জীবনে কোনো বড় শিল্পপ্রাপ্তি কখনো হয় না, শিল্প সৃষ্টি হয় না। বোধহয় এত আঘাত পেয়েছেন বলে রবীন্দ্রনাথও যেমন, নজরুলও তেমন, এত অপূর্ব সমস্ত অনন্য সুরের এবং স্বাদের গান, এবং গানগুলোর বিশেষত্ব এখানে এক একটি সুর, এক একটি রাগ, এক একটি লাইনের মধ্যে এমনভাবে বিস্তৃত, সেই সুরগুলো এমনভাবে আমাদের মনকে স্পর্শ করে, নজরুলগীতি একটা আলাদা মানুষের মনের মণিকোঠায় জায়গা করে নেয়। সেরকমই একটা প্রেমে, কিন্তু যেটার মধ্যে বিচ্ছেদ বা বিরহ ভাবটাই বেশি, সেরকমই একটা গান শোনাচ্ছি এবার, পিয়া পিয়া পাপিয়া পুকারে। पिया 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 पपिया पुकारे पिया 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 पपिया पुकारे সে যেন
আচ্ছা, এবারে আমার শেষ গানটা গাইছি। এটা একটু আগের দুটো গানের থেকে আলাদা, আপনাদের একটু স্লো, একটু ব্যথার গান শুনিয়েছি। এটাও একটা বিরোহীরই গান, কিন্তু একটু মজার, একটু ছন্দে। আমি যদিও শুধু হারমোনিয়ামের সাপোর্টে গাইছি, কিন্তু তাহলেও আশা করি গানের রসটা পাবেন। কেন দিলে রে কাটা যদি গো কুসুম দিলে গো, কেন দিলে এ কাটা যদি গো কুসুম দিলে গো, কেন দিলে রে কাটা, ফুটিত নাকি কমল কাটা না বিধিলে গো, কেন দিলে রে কাটা। কেন এ আখি কুলে বিধুর সুদুলে, কেন এ আখি কুলে বিধুর সুদুলে, কেন দিলে হৃদি যদি গো হৃদয় নিলে গো, কেন দিলে হৃদি যদি না হৃদয় নিলে গো, কেন দিলে এ কাটা। শীতল মেঘ নীরে ডাকিয়া চাতকীরে, শীতল মেঘ নীরে ডাকিয়া চাতকীরে, নীর ঢালিতে শিরে বাজ কেন হানিলে, শীতল মেঘ নীরে ডাকিয়া চাতকীরে, নীর ঢালিতে শিরে বাজ কেন হানিলে, যদি ফুটালে মুকুল কেন শুকাইলে ফুল, যদি ফুটালে মুকুল কেন শুকাইলে ফুল, কেন কলঙ্ক টিপে চাঁদের ভুরু ভাঙিলে গো, কেন চলঙ্ক টিপে চাঁদের ভুরু ভাঙিলে গো, কেন দিলে এ কাটা। কেন কামনা ফাঁদে রূপ পিপাসা কাঁদে, সবত নাকি কপল অকালতি নাহিলে, কেন কামনা ফাঁদে রূপ পিপাসা কাঁদে, শোভিত নাকি কমল অকালতি লহিলে, কাটানি কুঞ্জে কবি এঁকে যা সুখের ছবি, কাটানি কুঞ্জে কবি এঁকে যা সুখের ছবি, নিজে তুই গোপন রবি তোরি আখের সলিলে, নিজে তুই গোপন রবি তোরি আখের সলিলে গো, কেন দিলে এ কাটা যদি গো কুসুম দিলে, ফুটিত নাকি কমল, ফুটিত নাকি কমল কাটা না বিধিলে গো, কেন দিলে এ কাটা। নমস্কার। আমার নিবেদনে কবি কাজী নজরুল ইসলামের কবিতা বারাঙ্গনা। কে তোমায় বলে বারাঙ্গনা মা, কে দেয় থুতু ও গায়ে, হয়তো তোমায় স্তন্য দিয়াছে সীতা সম সতী মাই, নাই হলে সতী তবু তো তোমরা মাতা ভগিনীরে জাতি, তোমাদেরই ছেলে আমাদেরই মতো
তারা আমাদের কীর্তি। আমাদেরই কোনো বন্ধু স্বজন, আত্মীয়, বাবা, কাকা, উহাদের পিতা, উহাদের মুখে মোদের চিহ্ন আঁকা। আমাদেরই মতো খ্যাতি, যশ, মান তারাও লোভিতে পারে, তাদেরও সাধনা হানা দিতে পারে সদর স্বর্গদ্বারে। স্বর্গবেশ্যা ঘৃতাচি পুত্র হল মহাবীর দ্রোণ, কুমারীর ছেলে বিশ্বপূজ্য কৃষ্ণ দ্বৈপায়ন। কানীন পুত্র কর্ণ হইল দানবীর মহারথী, স্বর্গ হইতে পতিতা গঙ্গা শিবের পেলেন পতি। শান্তনু রাজা নিবেদিল প্রেম পুনঃ সেই গঙ্গায়, তাঁদেরই পুত্র অমর ভীষ্ম কৃষ্ণ প্রণমে যায়। মনে হল শুনে সত্যকাম, সে জারজ জবালা শিশু, বিস্ময়কর জন্ম যাহার মহাপ্রেমিক সে যিশু। কেহ নহে হেথা পাপ পঙ্কিল, কেহ সে ঘৃণ্য নহে, ফুটিছে অযুত বিমল কমল, কামনা কালীয় দহে। শোনো মানুষের বাণী, জন্মের পর মানব জাতির থাকে না কোনো গ্লানি। পাপ করিয়াছে বলিয়া কি নাই পুণ্যেরও অধিকার? শত পাপ করি হয়নি ক্ষুণ্ণ দেবত্ব দেবতার। অহল্যা যদি মুক্তি লভে মা, মেরি হতে পারে দেবী। তোমরাও কেন হবে না পূজ্যা, বিমল সত্য সেবী? তব সন্তানে জারজ বলিয়া কোন গোড়া পারে গালি? তাহাদের আমি এই দুটি কথা জিজ্ঞাসা করি খালি। দেবতাগো জিজ্ঞাসী, ১৫০ কোটি সন্তান এই বিশ্বের অধিবাসী, কয়জন পিতা মাতা ইহাদের হয়ে নিষ্কাম ব্রতী? পুত্র কন্যা কামনা করিল কয়জন সৎসতী? কজন করিল তপস্যা ভাই সন্তান লাভ তরে? কার পাপে কোটি দুধের বাচ্চা আতরে জন্মে বরে? সেরেফ পশুর ক্ষুধা নিয়া হেথা মিলে নরনারী যত, সেই কামনার সন্তান মোরা, তবুও গর্ব কত। শুনো ধর্মের চাই, জারজ কামজ সন্তানে দেখি কোনো সে প্রভেদ নাই। অসতী মাতার পুত্র সে যদি জারজ পুত্র হয়, অসৎ পিতার সন্তান তবে জারজ সুনিশ্চয়। নমস্কার। কবি কাজী নজরুল ইসলামের কবিতা সাম্যবাদী। গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান। গাহি সাম্যের গান। কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চারপাকচেলা, বলে যাও বলো আরো। বন্ধু, যা খুশি হও, পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথিও কেতাব বও। কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক, জিন্দা বেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ। কিন্তু কেন এ পণ্ডশ্রম? মগজে হানিছ শুল, দোকানে কেন এ দর কষাকষি? পথে ফুটে তাজা ফুল। তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার, তোমার হৃদয়ে বিশ্ব দেউল সকলের দেবতার। কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে? হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে। বন্ধু বলিনি ঝুট, এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। এই হৃদয়ে সে নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবন, বুদ্ধ গয়া এ, জেরুজালেম এ, মদিনা কাবা ভবন। মন্দির এই, মসজিদ এই, গির্জা এই হৃদয়, এইখানে বসে এই সামুসা পেল সত্যের পরিচয়। এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা, এই মাঠে হলো মেষের রাখাল, নবীরা খোদার মিতা। এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্য মুনি, ত্যাজিল রাজ্য
মানবের মহাবেদনার ডাক শুনি। এই কন্দলে আরব দুলাল শুনিতেন আহ্বান, এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সামগান। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। ছোটবেলা থেকেই আমার নজরুল ইসলামের কবিতা বলতে বিশেষ ভালো লাগতো না। আমি একটু রবীন্দ্রনাথের কবিতা বলতে পছন্দ করতাম, কারণ রবীন্দ্রনাথের কবিতায় বেশ একটা হালকা হালকা ব্যাপার আছে, তো মানে একটা রোম্যান্স ব্যাপার আছে, এটা বেশ বাচ্চা বাচ্চা ব্যাপার থাকে। ছোটোবেলায় বেশ ভালোই লাগতো কবিতাগুলো বলতে। নজরুল ইসলামের কবিতা আমার ভীষণ মনে হতো যে খুব শক্ত শক্ত কবিতা, খুব বড় বড় কবিতা, তার মানেও আমি অর্ধেক উদ্ধার করতে পারতাম না। তো জেনারেলি ছোটোবেলায় আমার বিশেষ ভালো লাগতো না। এখনও যে খুব ভালো লাগে তা নয়, কিন্তু এখন তবু বলার চেষ্টা করি। কিছু কিছু কবিতার কিছু কিছু অর্থ সত্যি হয়তো আজও অজানা, বুঝতে পারি না, কিন্তু তারপরেও অন্তত কবিতাটা কি বলতে চাইছে সেটা বুঝতে পারি। তো সেটা বোঝার পরে সত্যি ভালো লাগে, কবিতাগুলো পড়তে ভালো লাগে, বলতে ভালো লাগে। সেই ভালো লাগার থেকেই আজকে আমার একটা কবিতা মানে আমার বলতে ইচ্ছেই হলো বলে বললাম, মানে বলবো আর কি, ভেবেছি বলবো। সেটা হচ্ছে কাজী নজরুল ইসলামের কবিতা সাম্যবাদী। হয়তো আমরা সবাই কবিতাটা জানি, কোনো না কোনো সময় জীবনের কোনো না কোনো মুহূর্তে হয়তো আপনারাও সবাই কবিতাটা শুনেছেন, তো অবশ্যই কবিতাটা হয়তো কোথাও পাঠও করেছেন, আবৃত্তিও করেছেন। তো হয়তো অনেক ভুল ত্রুটি হবে, অনেক দিন পরে নজরুল ইসলামের কবিতা বলছি, সেখানে হয়তো অনেক ভুল ত্রুটি হবে, সেগুলো অবশ্যই ক্ষমা করে দেবেন। তো সেই জন্য আজকে খুব ইচ্ছা হলো আর কি, সেই ছোটোবেলায় ফিরে যেতেই ইচ্ছা হচ্ছে, কারণ নজরুলের কবিতা সেভাবে তারপরে আর আমার বিশেষ আবৃত্তি করে ওঠা হয়নি। তো আজকে অনেক দিন পরেই বলা যায় যে নজরুলের কবিতা বলছি। তো এই কবিতাটাও বেশ ছোটোবেলাতেই শেখা। আমি একটু সাম্যবাদী কবিতাটা আবৃত্তি করে ছোটোবেলা থেকেই বিভিন্ন জায়গায় আমরা যখন আস্তে আস্তে বড় হয়ে উঠি, তখন পাড়ায়, স্কুলে, কলেজে আমরা সবসময় দেখি যে আমাদের বাংলায় রবীন্দ্র নজরুল সন্ধ্যা উদযাপন করার একটা বিশেষ রীতি প্রচলিত আছে। তো সেখানে সবসময় যা বলা হয় যে পাড়ার যে কোনো বাচ্চাদের নিয়ে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করা হলো, তো সেখানে যে কোনো বাচ্চাকে বলা হয় যে তুমি স্টেজে উঠে একটু পারফর্ম করে আসো। তো সেরকম বোধহয় আমরা সবাই করেছি কোনো না কোনো সময়, যে কবিতা জাস্ট একটা কবিতা বলে আমরা নেমে চলে এসেছি। সেই সময় কবিতা তো আর আবৃত্তি করা হয় না, সেই সময় কবিতা ওই ছড়ার মতন বলে যাওয়া হয়। তো আমরা সেটাই করেছি। তো আমরা কাজী নজরুল ইসলামের দুটো কবিতা বোধহয় সবাই জানি, ছোটোবেলা থেকেই জানি, শিখেছি। যেমন একটা তো অবশ্যই কুলি মজুর, যেটা আমরা খুব ছোট থেকেই পড়ে থাকি। খুব ছোট ঠিক নয়, মোটামুটি যখন থেকে কবিতার মানে টানে বুঝতে শুরু করি সেই সময় থেকেও, এই ক্লাস 6-7 সময় থেকে আমরা পড়তে শুরু করি। এবং আর একটা যেটা, সেটা হচ্ছে কান্ডারি হুঁশিয়ার। তো এই দুটো কবিতা যখন আমরা ছোটোবেলায় বলি একরকমভাবে বলি, যখন আমরা বড় হই, আস্তে আস্তে যত পরিণত হই, তত আমাদের কবিতা বলার ধরন বদলাতে থাকে। তার একটাই কারণ আমরা কবিতাটার মধ্যে অন্তর্নিহিত যে অর্থটা থাকে সেটা বুঝতে পারি। তো সেই রকমই খুব ছোটোবেলায় শেখাই কান্ডারি হুঁশিয়ার কবিতাটা আমার। সেই কবিতাটাই আজকে এতদিন পরে আবার একটু বলার ইচ্ছা হলো। তো তাই ভাবলাম যে যখন কবি নজরুলকেই আমরা শ্রদ্ধা জানাচ্ছি আমাদের এই গ্রুপের মধ্যে দিয়ে, তো তখন এই কবিতাটাই বলা যাক, আবার একটু ছোটোবেলাকে ফিরিয়ে আনা যাক। তো আমার পরবর্তী যে নিবেদন সেটি কাজী নজরুল ইসলামের কবিতা কান্ডারি হুঁশিয়ার। দুর্গমগিরি কান্তার মরুদুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরি, ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিঁড়িয়াছে পালকে ধরিবে হাল, আছে কার হিম্মত। কে আছো জোয়ান, হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। এ তুফান ভারী দিতে হবে, পারি নিতে হবে তরিপার। তিমির রাত্রি মাতৃ মন্ত্রী শান্ত্রীরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান। ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান,
ইহাদের পথে নিতে হবে সাথে, দিতে হবে অধিকার। অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ। কান্ডারি আজি দেখিব তোমার মাতৃ মুক্তিপণ। হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোনজন? কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোরমার। গিরি সংকট ভীরু যাত্রীরা গুরুগড় যায় বাজ, পশ্চাৎ পথযাত্রীর মনে সন্দেহ জাগে আজ। কান্ডারি তুমি ভুলিবে কি পথ, ত্যাজিবে কি পথ মাঝ? করে হানাহানি তবু চলো টানি, নিয়াছ যে মহাভার। কান্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর, বাঙালির খুনে লাল হলো যেথা ক্লাইভের খঞ্জর। ওই গঙ্গায় ডুবে আছে হায় ভারতের দিবাকর, উদিবে সে রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার। হাসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়ায়েছে তারা, দিবে কোন বলিদান? আজি পরীক্ষা জাতের অথবা জাতের করিবে ত্রাণ। দুলিতেছে তরি, ফুলিতেছে জল, কান্ডারি হুঁশিয়ার। নমস্কার, আমি অনুভব মুখার্জি। আমরা বন্ধুরার তরফ থেকে আগামী 11ই জ্যৈষ্ঠ নজরুল উৎসব জয়ন্তী পালনে আমিও সামিল হলাম আমার কিছু নিবেদন নিয়ে। যে নিবেদনটা দিয়ে আমি শুরু করতে চলেছি সেটি একটি বসন্তকালের গান। ঋতুরঙ্গে বসন্ত উৎসব নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর বহু গান তৈরি করে গেছেন, যেগুলো আমরা অনেকবার চর্চা করে থাকি এবং অনেক বসন্ত উৎসব না হলেও আমরা গেয়ে থাকি রবীন্দ্র জয়ন্তী পালনে বা 22শে শ্রাবণ পালনে বা যে কোনো অনুষ্ঠানে। রবীন্দ্রনাথ ঠাকুরের পাশাপাশি সাহিত্য জগতে যাকে চন্দ্র বলা হয় বা চাঁদ বলা হয়, সেই নজরুল ইসলাম, কাজী নজরুল ইসলাম, তিনিও অনেক গান বা কবিতা লিখে গেছেন এই বসন্তকালকে নিয়ে। বসন্তকাল তো প্রেমের গান, উৎসবের কাল, প্রেমের কাল। তাই বসন্ত উৎসব নিয়ে একটি প্রেমের গান, প্রেমের নজরুল গীতি আমি প্রথম নিবেদন করছি। চলুন শোনা যাক। এসো প্রিয় মন রাঙায়, ধীরে ধীরে ঘুম ভাঙায়, মন মাধবী বন দোলায় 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 মন রাঙায়। এসো প্রিয় মন রাঙায়, ধীরে ধীরে ঘুম ভাঙায়, মন মাধবী বন দোলায় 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 মন রাঙায়। শোনো পিউ পিউ ডাকে পাপিয়া, মোরে সেই সুরে ডাকে পিয়া পিয়া পিয়া। শোনো পিউ পিউ ডাকে পাপিয়া, মোরে সেই সুরে ডাকে পিয়া পিয়া পিয়া। তবু আদর পরশ বুলায় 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 মন রাঙায়। এসো প্রিয় মন রাঙায়, ধীরে ধীরে ঘুম ভাঙায়, মন মাধবী বন দোলায় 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 মন রাঙায়।
যদি আন কাজে ভুলে রহি, চলে যেও না, চলে যেও না হে মোর বিরোহী। যদি আন কাজে ভুলে রহি, চলে যেও না, চলে যেও না হে মোর বিরোহী। দিও প্রিয় কাজ ভুলায় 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 মন রাঙায়, এসো প্রিয় মন রাঙায়, ধীরে ধীরে ঘুম ভাঙায়, মন মাধবী বন দুলায় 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 মন রাঙায়। নজরুল ইসলামের জনপ্রিয় সকল কবিতার মধ্যে এই লিচিচোর কবিতাটি অন্যতম। অনেকেই আমরা কবিতাটি ছোটোবেলায় আমাদের স্কুলের টেক্সট বুকে মানে পাঠ্যপুস্তকে কবিতাটি পড়েছি। আমাদের সকলের নস্টালজিয়া আরেকটু বাড়িয়ে দিতে চলুন শুরু করি এই কবিতাটি। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই গাছে না লিচুর এক গাছ আছে না, কোথা না আসতে গিয়ে ইয়াব্বাড়া কাস্তে নিয়ে, গাছে গে যেই চড়েছি ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে। পড়বি পর মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়েই, বেটা ভাই বড় নচ্ছাড়, ধুমাধুম গোটা দুচ্চার, দিল খুব কিল ও খুশি, একদম জোরসে ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, দেহাবা চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিংনু দেওয়াল, দেখি এক ভিটরে শেয়াল। আরে ধ্যাৎ শেয়াল কোথা, ভোলাটা দাঁড়িয়ে হোথা, দেখেছেই আঁতকে ওঠা, কুকুরও জাড়লে ছোটা। আমি কই কম্ম কাবার, কুকুরেই করবে সাবার। বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকল গোলে, ঢুকি গে বসদের ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাব ফের গানমলি ভাই, চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিঁচা। সে কি ভাই যায় রে ভুলা, মালির ওই পিটনি গুলা। কি বলিস ফের হপ্তা, তওবা নাক খপ্তা। আমাদের ভারতবাসীদের মতে আমাদের দুই মা, এক জন্মদায়িনী মা এবং দ্বিতীয় হচ্ছে আমাদের দেশমা। দেশমাতৃকার সেবায় বহু অল্প বয়সী ছেলে এবং অল্প বয়সী যুবক যুবতী তাদের প্রাণ নিয়োজিত করেছেন। আমি তাদের নিয়ে এই মুহূর্তে কোনো কথা বলতে চাইছি না, কারণ আমরা এখন দেশত্ববোধক বা স্বাধীনতা দিবস পালন করছি না, বা স্বাধীনতা দিবস উপলক্ষে কোনো বক্তৃতা দিতে আমি বসিনি। কিন্তু আমি এখন যে নিবেদনটি করছি আপনাদের সামনে, কাজী নজরুল ইসলামের যে গানটি আমি গাইতে চলেছি সেটি একটি দেশত্ববোধক গান। উনি তো একসময় রেজিমেন্টে ছিলেন এবং ওনার জীবনের অর্ধেকটা সময় তিনি ব্রিটিশ শাসিত ভারতবর্ষেই কাটিয়েছেন। তাই যে কজন যারা দেশের হয়ে লড়াই করেছেন, যারা দেশের হয়ে তাদের প্রাণ নিয়োজিত করেছেন, তাদেরকে উজ্জীবিত করার জন্য কাজী নজরুল ইসলাম অনেক দেশত্ববোধক গান লিখেছিলেন। তাদের মধ্যে আমি একটি এখন গাইতে চলেছি। ওই জেগেছে পাগলি মায়ের দামাল ছেলে কামাল ভাই, ও শুরু করলে শোর উঠেছে জোরসে সামাল সামাল ভাই। কামাল তুনে কামাল কিয়া ভাই, ও কামাল তুনে কামাল কিয়া ভাই। তারা রইল কপাট
ভেঙে ফেল করলে লোপাটে রক্ত জমাটে শিকল পূজার পাষাণ বেদি কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল করলে লোপাটে রক্ত জমাটে শিকল পূজার পাষাণ বেদি ওরে ও তরুণ ঈশান ওরে ও তরুণ ঈশান বাজা তোর প্রলয় বিষান ধ্বংস নিশান উঠুক প্রাচীন প্রাচীন বেদি কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল করলে লোপাটে রক্ত জমাটে শিকল পূজার পাষাণ বেদি রক্ত জমাটে শিকল পূজার পাষাণ বেদি ওরে ও তরুণ ঈশান বাজা তোর প্রলয় বিষান ধ্বংস নিশান উঠুক প্রাচীন প্রাচীন বেদি দুর্গমগিরি কান্তার মরুদুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার দুলিতেছে তরি ফুলিতেছে জল ফুলিতেছে মাঝি পথ ছিড়িয়াছে পালকে দড়ি বেহাল আছে কার হিম্মত কাজলের বাজনা বাজা কে মালিক কে সে রাজা কাজলের বাজনা বাজা কে মালিক কে সে রাজা কাজলের বাজনা বাজা কে মালিক কে সে রাজা কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেরে কে দেয় সাজা সুমুক্ত স্বাধীন সত্য কেরে হা হা পায়ে হাসি হা হা পায়ে হাসি ভগবান করবে ভাসি সর্বনাশী শিখায় এই তত্ত্ব কেরে কারার ওই লৌহ কপাট কারার ওই লৌহ কপাট ভেঙে ফেলে করলে লোপাটে রক্ত জমাটে শিকল পূজার পাষাণ বেদি নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি ফেরে দেখি ভীমকারার ওই ভিত্তি নারী ফেরে দেখি ভীমকারার ওই ভিত্তি নারী লাথি মারে ভাঙরে তালা যত সব বন্দিশালায় আগুন জ্বালা ফেলু পাড়ি লাথি মারে ভাঙরে তালা যত সব বন্দিশালায় আগুন জ্বালা ফেলু পাড়ি কারার ওই লৌহ কপাট কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল করলে লোপাটে রক্ত জমাটে শিকল পূজার পাষাণ বেদি ওরে ও তরুণ ঈশান ওরে ও তরুণ ঈশান বাজা তোর প্রলয় বিষান ধ্বংস নিশান উঠুক প্রাচীন প্রাচীন বেদি কারার ওই লৌহ কপাট কারার ওই লৌহ কপাট কারার ওই লৌহ কপাট কারার ওই লৌহ কপাট